ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমাকে অনেক দিন ধরে একটা বন্ধু আমাকে রিকোয়েস্ট করছে, সেটা হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও। তো এই রিকোয়েস্টটা তার জন্য আমার রাখতে হচ্ছে। আমি অনেক দিনই ভাবছি করব বাট একদম টাইম পাচ্ছি না বন্ধুরা। তো কিছু করার নেই, জানি এটা অনেকেরই ভালো লাগবে না, বাট তোমরা জাস্ট একটু চালিয়ে আমাকে জাস্ট ওয়াচ টাইমটা দিও। তো শুরু করা যায় ভিডিওটা। ব্লগ ভিডিও ছাড়ছি বাট বন্ধুদের দেখতে দেখতে মনে হচ্ছে একঘেয়ে লাগছে, তো তার জন্য একটু অন্যরকম ধরনের একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই ভিডিওটা আমার একটা বন্ধু আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছে, তো বেসিক্যালি তার জন্যই আমার রিকোয়েস্টটা রাখছি আমি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো প্লিজ, কেউ স্কিপ করো না। আমি আমার বন্ধুদের ভিডিও যখন দেখি তাদের সবাইকে আমি ফুল ওয়াচ দিই, তো বাট আমাকেও তোমরা একটু ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করো। তো ওয়াচ টাইম তো একদমই হচ্ছে না, দেখি এই চ্যালেঞ্জ ভিডিও তো অনেক দিন ধরে ভাবছি করব বাট সময় হয়ে উঠছে না ভিডিও বানানোর। তো বন্ধুদের ভিডিও তো দেখছি আমি, বাট তো বন্ধুরা একটু আমাকে একটু তোমাদের সাথে একটু এগিয়ে যাওয়ার সুযোগ দাও। তো শুরু করা যাক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো শুরু করি। কটা হাঁচি দিতে পারি সেটাই তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো যে সে আমাকে ফুল ওয়াচ দিয়েছে। তো বন্ধুরা শুরু করা যাক। তো আমার ছাদ বাগান থেকে এই ঘাসটা তুলে নিয়ে এসেছি, দেখি এটা দিয়ে আমি কটা হাঁচি দিতে পারি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো শুরু করা যাক। একটা হলো, দুটো, তিনটে, আর হবে কিনা কে জানে। বন্ধুরা এটা দিয়ে হচ্ছে না, দেখি পাঁচটা দিয়ে। হতেই চাইছে না, কোনো রকম হলো তো তিনটে। আসতেই চাইছে না।
চোখে জল চলে আসলো। আর একটা হয়ে যাক, স্টপ করে দেবো। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, একটা চেষ্টা করি। চারটে, অনেক কষ্ট করে। তিনটে তো দেওয়ার সাথে সাথে তিনটে মোটামুটি হয়েছে, আর এই লাস্টেটা তো অনেক কষ্ট করে দিলাম, জানি না আর কটা দিতে পারবো। আর একটুখানি দেখবো, ব্যাস। আর হবে না বন্ধুরা। মনে হচ্ছে আর হবে না বন্ধুরা, চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। আর হবে না বন্ধুরা, অনেক চেষ্টা করলাম, যে কটাই পারলাম তোমাদের করে দেখালাম। তো বন্ধু, যে আমাকে তোমরা, যেই বন্ধুকে বলছি, যেই বন্ধু আমাকে রিকোয়েস্ট করছো, তো সেই বন্ধুর আমি রিকোয়েস্ট রেখেছি। আর আমার বন্ধুদের বলছি, আজকে কমেন্ট করে জানিও ভিডিওটা কীরকম লাগলো, মানে কীরকম জানি ভালো লাগবে না, বাট কটা হেঁচি দিয়েছি সেটাই তোমরা আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা এখানেই আমি এন্ড করলাম আজকের মতো, টাটা। আর নতুন বন্ধুরা প্লিজ, তোমরা ভিডিও দেখছো এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমাদের বলছি বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে যখন আমি ভিডিও আপলোড করব তো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বন্ধুরা এইভাবে পাশে থাকো, আমিও তোমাদের সবার পাশে আছি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করলাম, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।